গাছপালা আমাদের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় অপরিহার্য। এই পৃথিবীকে সবুজ শ্যামলে ভরিয়ে দিয়েছে প্রাণদায়ী বৃক্ষরাজি। গাছপালা ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকাই অসম্ভব হতো। তাই গাছ মানুষের বন্ধু। গাছের উপকারিতা বলে শেষ করা যাবে না। প্রাণী জগতের অস্তিত্ব রক্ষায় উদ্ভিদের কোনো বিকল্প নেই। এই পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য মানুষের যেসব মৌলিক চাহিদা রয়েছে এর অধিকাংশই পূরণ করছে গাছ। আর গাছ আছে বলেই পৃথিবীটা আজও বসবাসের যোগ্য। প্রতি মুহূর্তে মানুষ যে কার্বন ডাই অক্সাইড নামের বিষ ত্যাগ করছে, গাছ সেটা নির্বিঘ্নেই পান করে যাচ্ছে। আর বিনিময়ে মানুষকে দিচ্ছে হৃৎপিণ্ড সচল রাখার জন্য অক্সিজেন। এখন বুঝতে পারছি যে কবিরা কেন গাছকে এত গুরুত্বপূর্ণ মনে করেছেন, কেন বলেছেন দাও ফিরে সে অরণ্য, লও এ নগর। এর কারণ হচ্ছে অরণ্য দ্রুত নিঃশেষ হয়ে যাচ্ছে মানুষের কুঠারের আঘাতে। আমরা যেভাবে গাছপালার উপর অত্যাচার নির্যাতন করছি, এগুলো মেনে নেওয়া যায় না। দিনের পর দিন গাছ কেটে পরিবেশকে আমরা হুমকির মুখে ফেলে দিচ্ছি। গাছের উপকারিতা বলে শেষ করা যাবে না। যেসব এলাকায় গাছের পরিমাণ বেশি, সেখানে অতিবৃষ্টি, অনাবৃষ্টি অথবা ঝড়ের ক্ষয়ক্ষতির পরিমাণ খুবই কম। এই রাস্তার পাশে যদি বড় বড় গাছ থাকতো, তাহলে এই রাস্তাগুলো বৃষ্টিতে এভাবে ভেঙে পড়তো না। এগুলো পুনরায় মেরামত করতে সরকারি কোষাগার থেকে ব্যয় করা হবে লক্ষ লক্ষ টাকা, যেটা অপচয় ছাড়া আর কিছুই নয়। আমরা চাইলে এই অপচয় রোধ করতে পারি শুধুমাত্র একটি পদক্ষেপ নিয়ে, এবং সেটি হচ্ছে যদি আমরা গাছ কাটার বদলে গাছ লাগাই। দুর্ভাগ্যবশত প্রতিদিনই বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় এভাবেই কেটে ফেলা হচ্ছে জীবন রক্ষাকারী শত শত গাছ। গাছ কাটার প্রভাব আমরা দিন দিন টের পাচ্ছি, কারণ যেভাবে গরম বেড়ে চলেছে তা খুবই অসহনীয়। আর এরকম যদি চলতে থাকে তাহলে বৃষ্টিহীন খড়তাপে বাংলাদেশের অধিকাংশ অঞ্চল আরো পুড়বে। পরিবেশের ভারসাম্য রক্ষায় একটি দেশের মোট ভূখণ্ডের কমপক্ষে 25% বনভূমি থাকা প্রয়োজন, কিন্তু সেখানে সরকারি হিসাব মতে আমাদের দেশে রয়েছে 13 থেকে 7%, যা খুবই কম। যতদিন পর্যন্ত এই 25% বনভূমির ব্যালেন্স পূরণ হবে না, ততদিনই আমাদের কোনো গাছ কাটা যাবে না। এই মর্মে প্রশাসনকে বৃক্ষ রক্ষার্থে কঠোর থেকে কঠোরতর আইনের প্রয়োগ নিশ্চিত করতে হবে। তাহলেই যদি আমরা গাছ নিধন বন্ধ করতে পারি।